এটা হয়েছে জাপানের ট্রেন স্টেশন না, জাস্ট ট্রেনের লাইন। ট্রেনের স্টেশনটা হচ্ছে এখানে, এই যে এটা হচ্ছে ট্রেনের স্টেশন। আর এখান থেকে মানুষ চলাফেরার জন্য একটা পথ করা, মানে এই রোডটা দিয়ে যায়। আর যখন ট্রেন আসে এরকম সাইন আসে, এই যে অ্যারো চিহ্নটা, এখন ট্রেনটা এদিক থেকে এই দিকে আসবে। আর আর নিচে কিন্তু আরেকটা অ্যারো চিহ্ন আছে, এই যে একটা অ্যারো চিহ্ন। যখন এটা আবার রেড হবে তখন এদিক থেকে মানে অ্যারো চিহ্নের দিকে যাবে। আর এখন স্টেশনে ওই যে দেখা যাচ্ছে ট্রেন থামাই আছে, ওই যে স্টেশনে লোকজন ওঠা নামা করছে। তাই প্রায় 3 থেকে 5 মিনিট আগেই দেখা যায় এরকম কান কান শব্দটা করে, জাস্ট নিরাপত্তার জন্য। আর আমি আজকে দেখাইতে চাইছি যে পুরো ট্রেনটা আসবে সেটা আপনারা দেখবেন। আমি ততক্ষণ পর্যন্ত মানুষ এই যে চলাফেরা করতেছে, এটা রোড, এখান থেকে সরি স্টেশন যাওয়ার এটা রোড। আর এই যে জিনিসটা দেখছেন এটা স্টেশনের পাশেই একটা সিটি হল, দুইটা সিটি হল। আর এই যে ট্রেনটা আসছে, কিন্তু এখান থেকে ট্রেনটা যাওয়ার পরই দেখা যাবে দুইটা, মানে দুই সাইডে দুইটা স্টেশন দুইটা উঠে যাবে। এই যে ট্রেনটা যাচ্ছে, ট্রেনটা আসছে, এই যে এখন এটা কাভার হলো, এখন উঠে যাবে স্ট্যান্ডটা। এই যে উঠে গেছে, এই যে স্ট্যান্ড দুইটা উঠে গেছে। এখন আমরা এই পথটা পাড়ি দেব। পাড়ি দিয়ে অপোজিটে হলো বাস স্টেশন। জাপানের বাস স্টেশনগুলো আমি দেখাচ্ছি যে কত ডিসিপ্লিন এবং অনেক পরিষ্কার করা। আর প্রত্যেকটা বাস স্টপের জন্য আলাদা আলাদা স্ট্যান্ড। এগুলো হলো লোকাল, মানে জাস্ট এরিয়া 15 থেকে 20 মিনিটের জন্য ঘোরাফেরার জন্য এই স্টেশনগুলো। আর যেগুলো দূরে যায় সেগুলোর জন্য স্টেশন ওই সাইডে। আর এভাবে স্টেশনের ভিতরে জাস্ট বাসের টাইম টেবিল দেওয়া থাকে। এই যে লোকজন টাইম টেবিল দেখে বাসের জন্য ওয়েট করে। যে এটা 3 নাম্বার, এরপর 2, এরপর এই যে 3 নাম্বার, সরি 1 নাম্বার, এটা 1 নাম্বার। থ্যাংক ইউ।